একদিন নগরানি আরাম করে বন খেতে থাকে, তখনই মালিক কতগুলি কচু পাতা নিয়ে একটি ভিডিও দেখিয়ে বলে এটার মতো পকোড়া বানিয়ে দিয়ে আমার খেতে অনেক ইচ্ছা করছে। এই মালিকের তো আমার কোনো আরামে সহ্য হয় না। কিছুক্ষণ পর মালিককে বলে, মালিক ঘরে তো বেসন নেই, আমি জানি তুই নানান রকম বাহানা শুরু করবি, তাই আমি বেসন তেল সবকিছু নিয়ে এসেছি। তখনই নগরানি আরেকটা বাহানা দিয়ে মালিকের কাছে যায়, কিন্তু মালিক তার কথা পাত্তা দেয় না। আমি কিছু জানি না, চুপচাপ পকোড়া বানিয়ে আন, এমন পকোড়া বানাবো সারা জীবন মনে রাখবে। নগরানি কচু পাতা সেদ্ধ না করে কাঁচা কাঁচা ফ্রাই করে মালিকের কাছে নিয়ে যায়। প্রথমবার খেতেই মালিকের গলা অনেক চুলকোতে শুরু করে। মালিক, আপনি বেসন তেল সবকিছুই তো এনেছেন, কিন্তু লঙ্কা তো আনেননি, আর লঙ্কা ছাড়া কচু পাতা গলা তো ধরবে।